আসসালামু আলাইকুম। গোল্ডেন মোটরস থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা আমাদের শোরুম থেকে রানারের কিছু প্রোডাক্টের উপর ভালো ডিসকাউন্ট অফার প্লাস ফ্রি গিফট আইটেম সহ আমরা একটা অফার চালু করেছি। সেই অফার নিয়েই কথা বলবো। খুব শর্ট ডেসক্রিপশনে আমরা অফারগুলো শুধু জানিয়ে দেব। আমাদের কাছে রানার সব ধরনের মোটরসাইকেল এখন পাওয়া যাচ্ছে। তো আমি প্রথমে শুরু করছি আমাদের কাছে যেই সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট রানার হচ্ছে রানার স্কুটি 110। এটার সাথে আমরা এখন একটি হেলমেট ফ্রি দিচ্ছি। রানারের প্রতিটি মোটরসাইকেলের সাথে আপনি পাচ্ছেন 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি এবং মোটরসাইকেল টার্বো 125 সিসি। এটার সাথে ম্যাচিং আমরা হেলমেট দিয়ে দিচ্ছি টার্বো 125 এর সাথে। টার্বো 125 প্রাইস এখন 1,35,000 টাকা এবং ক্যাশ প্রাইস হচ্ছে 1,29,000 টাকা। তো এইখান থেকেও আমরা একটু অনার করবো, প্লাস আমরা একটা ফ্রি হেলমেট ম্যাচিং হেলমেট আপনাদেরকে ফ্রি গিফট হিসেবে দিচ্ছি। এটার আরেকটি কালার ব্ল্যাক আছে এবং এপ্রিলিয়া এই বাইকটি এখন মাত্র 1,35,000 টাকা। 150 সিসি এফআই ইঞ্জিন 1,35,000 টাকা। ডিসকাউন্ট এটি 1,65,000 ছিল মার্কেটে, আপনারা সবাই জানেন এপ্রিলিয়া 150 সিসি। এটা 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রানার এখন মাত্র 1,35,000 টাকায় এটা অফার করছে। এটার সাথেও হেলমেট থাকবে এবং একটা উইন্ড ব্রেকার থাকবে। আর আজকে সবচেয়ে বেস্ট কালেকশন বেস্ট অফারটা নিয়ে আসছি রানার গোল্ড 165 সিসির উপরে। এইটাতে এখন 1,85,000 টাকা মার্কেট প্রাইস। এটার সাথে আমরা এই ধরনের একটি খুব ভালো মানের একটি হেলমেট প্লাস উইন্ড ব্রেকার কি রিং আমরা সাথে দিচ্ছি এবং একটি অনার থাকবে আপনাদের জন্য, যেটা আপনারা শোরুমে আসলেই আমরা আপনাদেরকে অনার করব প্রতিটি মোটরসাইকেলের সাথে। আর সর্বশেষ আমাদের রানার 80-80-র মাঝে দুটি মডেল হয়ে থাকে। আপনারা জানেন একটা 82,000 টাকা এবং একটা খুবই ইকোনমি 79,000 টাকায় রানার 80ও আমরা অফার করে থাকছি। তো 80 যারা ইকোনমি বাইক এবং সিলেট শহরের মাঝে, এখন জানেন আমরা অবরোধ বা হরতালের মাঝে দিয়ে বেশ কয়েক লম্বা সময় হয়তো যেতে হবে। তো যাদের ব্যবসা বাণিজ্য বা চাকরিজীবী যারা আছেন তারা টাউন রাইড অথবা টাউনের বাইরেও যেতে হয়, তারা অবশ্যই মোটরসাইকেলের বিকল্প নাই। সেক্ষেত্রে চলে আসুন আমাদের শোরুম মোটরসাইকেল গোল্ডেন মোটরসে আসলে বিভিন্ন ধরনের অফার থাকছে। তো সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।